আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ৮০,০০০ টাকার আশেপাশে একটি পিসি বিল্ড করব। যদি আপনাদের বাজেট ৮০,০০০ টাকার আশেপাশে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি দেখার ফলে আপনার পিসি কম্পোনেন্ট সিলেকশনে সুবিধা হবে। তো যারা গেমিং কিংবা এডিটিং এর জন্য একটি পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা যে প্রসেসর সিলেক্ট করেছি সেটা হচ্ছে Intel Core i5 12400F। আজকের ভিডিওতে আমরা 12 জেনারেশনের প্রসেসর সিলেক্ট করেছি এবং এই প্রসেসরটির পারফরমেন্স অনেক বেশি ভালো। গেমিং, এডিটিং, প্রোডাক্টিভিটি সহ সকল ধরনের কাজ এই প্রসেসর দিয়ে অনায়াসে করা যাবে। প্রসেসরটিতে থাকছে 2.50 GHz আপ টু 4.40 GHz, 18 MB Intel Smart Cache, 6 কোর 12 থ্রেডের এই প্রসেসরটি LGA 1700 সকেটের সাথে আসে এবং একটি কথা বলে রাখা ভালো, এই প্রসেসরটি PCI Gen 4 সাপোর্ট করে। আজকের ভিডিওতে আমরা CPU কুলার হিসেবে সিলেক্ট করেছি ডিপকুল AK400। তো যদিও ডিপকুল AK400 মার্কেটে শর্টেজ, কারণ অনলাইনে কোনো ধরনের ওয়েবসাইটে ডিপকুল AK400 পাওয়া যাচ্ছে না। আপনারা চাইলে অফলাইন থেকে এই কুলারটিকে কালেক্ট করতে পারেন। যদি আপনারা এই কুলারটি কোথাও না পান তাহলে আপনারা এটির অল্টারনেটিভ হিসেবে সিলেক্ট করতে পারেন ডিপকুল GameMax GTA RGB CPU এয়ার কুলার। এই কুলারটিরও পারফরমেন্স অনেক বেশি ভালো। আজকের ভিডিওতে আমরা মাদারবোর্ড হিসেবে সিলেক্ট করেছি MSI Pro B760ME DDR4 12 Gen and 13 Gen Micro-ATX মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে ইন্টেলের 12 জেনের প্রসেসরের সাথে সাথে 13 জেনের প্রসেসরও ইউজ করা যাবে এবং মাদারবোর্ডটিতে অনেক স্পেশাল কিছু ফিচার রয়েছে। তো আজকের বিল্ডটিতে আমরা একটি কোয়ালিটিফুল মাদারবোর্ড সিলেক্ট করার চেষ্টা করেছি, সেই কারণে আমরা B760 সিরিজের মাদারবোর্ড ইউজ করছি। এখানে কিন্তু B660 মাদারবোর্ড ইউজ করা যেত, বাট যেহেতু আমরা একটি কোয়ালিটিফুল বিল্ড করছি সেই কারণে এখানে আমরা একটি কোয়ালিটিফুল মাদারবোর্ডও সিলেক্ট করার চেষ্টা করেছি। মাদারবোর্ডটিতে থাকছে 2টি DDR4 র্যাম স্লট, 128 GB পর্যন্ত ম্যাক্সিমাম র্যাম ইউজ করা যাবে আর ম্যাক্সিমাম 4800 মেগাহার্টজ পর্যন্ত র্যাম ওভারক্লক করা যাবে। এছাড়া আরো অনেক ধরনের ফিচার থাকছে এই মাদারবোর্ডটিতে। সো B660 মাদারবোর্ডের থেকে অনেক বেশি ফ্যাসিলিটিস এবং ভালো পারফরমেন্স পাবেন এই মাদারবোর্ডটি থেকে। তো সেই কারণেই আজকের এই বিল্ডে B760 সিরিজের এই মাদারবোর্ডটিকে সিলেক্ট করেছি। আজকের এই বিল্ডটিতে আমরা র্যাম হিসেবে সিলেক্ট করেছি PNY Accelerate 8GB DDR4 3200 মেগাহার্টজ এর ডেস্কটপ র্যাম। এই র্যামটি সিলেক্ট করার পিছনে কারণ হচ্ছে যে বর্তমানে ভ্যালু ফর মানি কোনো র্যামে পাওয়া যাচ্ছে না। তো সেই কারণে আমরা এই র্যামটিকে সিলেক্ট করেছি। এই র্যামটির পারফরমেন্সও অনেক বেশি ভালো এবং এই র্যামটি ভ্যালু ফর মানি অফার করছে, সেই কারণে আজকের এই বিল্ডটিতে সিলেক্ট করা। এবং আজকের এই বিল্ডটিতে আমরা 2টি র্যাম ইউজ করেছি, 8GB টোটাল 16GB র্যাম ইউজ করেছি আমরা আজকের এই বিল্ডে। আজকের এই বিল্ডে আমরা SSD হিসেবে সিলেক্ট করেছি Samsung PM9A1 512GB M.2 PCI Gen 4 NVMe SSD। আজকের এই বিল্ডে আমরা 512GB একটি SSD সিলেক্ট করেছি এবং এই SSDটি Gen 4 সাপোর্টেড SSD, যেই কারণে রিড রাইট স্পিড অনেক বেশি পাওয়া যাবে এবং পারফরমেন্সও অনেক বেশি পাওয়া যাবে। যেহেতু আমাদের প্রসেসর Gen 4 সাপোর্ট করে সেই কারণে আমরা এখানে Gen 4 সাপোর্টেড SSD সিলেক্ট করেছি, যার ফলে Gen 4 এর ফুল পারফরমেন্সটা এই বিল্ডে পাওয়া যাবে। আর Samsung এর SSD এর পারফরমেন্স সবসময় অনেক বেশি, কারণ Samsung এর SSD এর রিড রাইট স্পিড অনেক বেশি। আজকের এই বিল্ডে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে সিলেক্ট করেছি গুন্নির Intel ARC 750 Proton 8GB OC DDR6 গ্রাফিক্স কার্ড। আজকের এই বিল্ডে আমরা 750 গ্রাফিক্স কার্ডটি সিলেক্ট করেছি। এটি ইন্টেলের একটি গ্রাফিক্স কার্ড। আর ইন্টেলের লেটেস্ট জেনারেশনের প্রসেসরগুলোর ক্ষেত্রে যেটা হয় যে প্রসেসর এবং গ্রাফিক্স কার্ড একসাথে পেয়ার করলে 30% বুস্ট পারফরমেন্স পাওয়া যায়। তো সেই কারণে আমরা এই গ্রাফিক্স কার্ডকে সিলেক্ট করেছি এবং এই গ্রাফিক্স কার্ডের পারফরমেন্স অনেক বেশি ভালো। ইন্টেলের যে সকল গ্রাফিক্স কার্ডগুলো আছে সেগুলোর পারফরমেন্স ইন্টেলের প্রসেসরের সাথে পেয়ার করলে অনেক ভালো পাওয়া যায়। তো সেই কারণে আজকের এই বিল্ডে আমরা এই গ্রাফিক্স কার্ডটিকে সিলেক্ট করেছি। আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে সিলেক্ট করেছি ডিপকুল PK500 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। তো আমরা এখানে 500 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই ইউজ করেছি। তো আমরা ফিউচারের কথা ভেবে এখানে 500 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই ইউজ করেছি। আপনারা চাইলে 450 ওয়াটের পাওয়ার সাপ্লাইও ইউজ করতে পারেন, বাট আমি এখানে 500 ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করেছি যাতে ফিউচারে কোনো ধরনের প্রবলেম না হয়। আজকের এই বিল্ডে আমরা কেসিং হিসেবে সিলেক্ট করেছি Corsair 400D এয়ারফ্লো টেম্পার্ড গ্লাস মিড টাওয়ার ATX কেসিং। তো কেসিংটির বিল্ড কোয়ালিটি, লুক, ওভারঅল সবকিছু আমার কাছে ভালো লেগেছে, সেই কারণে আমি আজকের এই বিল্ডে কেসিংটিকে সিলেক্ট করেছি। আর Corsair এর প্রোডাক্টের পারফরমেন্স সবসময় বেশি ভালো হয়, তো সেই কারণে এই কেসিংটিকে সিলেক্ট করা। এছাড়া এই কেসিংটিতে আরো অনেক ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। সো এই ছিল টোটাল 80,000 টাকার একটি বিল্ড। আশা করি বিলটি আপনাদেরকে ভালো লেগেছে। সো আজকের এই বিল্ডটিতে যে কম্পোনেন্ট গুলো সিলেক্ট করা হয়েছে সবগুলো রিসার্চ করার পর সিলেক্ট করা হয়েছে এবং সবগুলোই কোয়ালিটিফুল কম্পোনেন্ট সিলেক্ট করা হয়েছে। সো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানান, আমি সকল কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।